বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুর একটা ট্রাক আসছে, তো এখন গরু নামানো হবে। তো চলুন গরু কিভাবে নামায় দেখি। এই চাপো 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 চাপো। চাপো চাপো। একবারে বাড়ি যাবো ভালো হয়তো আমরা তো আমরাই করিয়েছি। সাইডে হুকের সাথে জানলো আরে ওকে তো বলবা খোলা চাকু নিয়ে এসে তোর বুঝতে দিয়ে দিলাম চাকু নিয়ে যা হাতে রেখে থাও। আপন কমি দেখুন না কেমন দেখেন একবারে তিনটি করে খোলো একবারে বান্ধি তুমি থাকি যাবে না সিস্টেম করে নিয়ে যাবো। এই যে একটা গরুর উপর আরেকটা উঠা যায়, অনেকগুলো গরু গাদাগাদি করে আনা হয়েছে। না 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 মুরুটা দুটো বান্ধ না। এখানে দেখতে পাচ্ছেন আরো গরু আছে, বান্ধা আছে, এগুলো নামানো হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাকে নিচে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এখনকার মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, বাই।